আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের কিবোর্ডের অবস্থাও কি আমার কিবোর্ডের মতো এরকম হয়ে আছে যে অনেকদিন ধরে ইউজ করছেন না, যার কারণে এরকম বাজে অবস্থা, ইউজ করার পরেও এরকম অবস্থা হতে পারে। সাপোজ আপনি তেল হাতে বা কোনো এমন কিছু ধরে আসলেন যেটার কারণে এভাবে দাগ বসে যায়, খুবই বাজে একটা অবস্থা, তাই না? সো আমরা এখন দেখবো যে কিভাবে আমরা এই কিবোর্ডটা ক্লিন করতে পারি। সো এটা আমার হচ্ছে A4 টেপ। সো আমি কিবোর্ডটা এখন আমি ক্লিন করে দেখাবো। আর তার প্রথমে আপনি একটা কাজ করতে পারেন যে আগে হচ্ছে এটা একটা ছবি তুলে নিতে পারেন, ঠিক আছে? জাস্ট একটা ইমেজ তুলে তারপরে করলে কি হবে, তাহলে আপনার হচ্ছে যে কিবোর্ডের বাটনগুলো কোথায় কোনটা আছে আপনি তো জানেন না, বা হচ্ছে আপনার স্ক্রিনে আপনি হচ্ছে এটা সেট করে নিতে পারেন। প্লাস হচ্ছে যেহেতু পানি হয়তো ইউজ করতে পারি বা হয়তো অন্য কিছু যদি পড়ে যায়, সেই জন্য এই কানেকশনটা যেখানে লাগানো আছে সেটা খুলে নেবো, ঠিক আছে? এন্ড গাইজ, আমার এই বাটনগুলো খোলার জন্য লাগবে একটা কাঁটা চামচ, ঠিক আছে? সো এটা দিয়ে আমরা হচ্ছে এই বাটনগুলো খুলবো। সো চলেন স্টার্ট করি। তো গাইজ, আমি প্লাগটা খুলে নিয়েছি। তো এখন হচ্ছে আমরা এটা স্টার্ট করবো। সো লেটস স্টার্ট। এখানে দেখুন, এটার সাথে কিন্তু একটা স্টিলের স্প্রিং দেওয়া আছে। সো আমাদের এটা কিন্তু অবশ্যই রাখতে হবে, ঠিক আছে? তো আমি এগুলো আলাদা সরিয়ে রেখে দিচ্ছি যাতে এগুলো যাতে না হয়, ঠিক আছে? দেখেন কি অবস্থা, খুবই বাজে অবস্থা। এটার পিনটা ইয়াটা অনেক বড়। সো এটাকে আমরা রেখে দিলাম। সো এখন আমরা এটা পুরোটা এখন ক্লিন করবো, ঠিক আছে? অনেক নোংরা হয়ে আছে। সো আমরা দেখি কিভাবে ক্লিন করতে পারি। তো গাইস, আমরা দেখতে পাচ্ছি এখানে আমি সবগুলো রেখেছি। তো চলেন আমরা দেখি এখানে সবগুলো কি আছে। আপনার কিগুলো কাউন্ট করে রাখা লাগবে যাতে কিগুলো মিস না যায়, ঠিক আছে? আর এমন জায়গায় করবেন যাতে কোথাও চিপা চোপায় ঢুকে না পড়ার চান্স যাতে না থাকে, ওকে? তো চলুন আমরা এখন দেখি এটা এটা আপাতত ক্লিনে দিয়ে তারপর হচ্ছে আমরা বাকি কাজ করবো, ওকে? তো গাইস, প্রথমে আমরা বোলের মধ্যে পানি নিয়ে নিচ্ছি। আই থিঙ্ক একটা পানি লাগবে, আছে আমরা পরে দেখছি পানি লাগে কিনা। অ্যান্ড আমরা হচ্ছে সাথে এই যে রিন বা আপনারা লিকুইড বা যে পাউডার জাতীয় যে কোনো কিছু ইউজ করতে পারেন। তো আমি আপাতত রিন ইউজ করছি। খুবই সামান্য পরিমাণ রিন ইউজ করবো, বেশি দিন এটা অল্প একটু দিলেই অনেক ফেনা হয়ে যাবে। দেখি এটা কতটুকু ফেনা হয়, তারপর আর কি আছে ময়লাগুলো অনেক ভালো মতো পরিষ্কার করে ইনশাল্লাহ। তো চলুন এখন আমরা এগুলো দিয়ে দিই। আমি সবগুলো ওগুলোর মধ্যে দিয়ে দেবো, দেখি। তো গাইস, আমরা এখন একটা এক পাশ করে আমরা এটা পুরোটা ক্লিন করে ফেলবো। সো আমরা কথা না বাড়িয়ে শুরু করছি। অনেক ময়লা হয়ে আছে। ওকে গাইস, এখন হচ্ছে আমরা এটা একটু ওয়াশ করে নিয়েছি ব্রাশটা। সো ওয়াশ করে এটা ডিরেক্ট পানি দেওয়া যাবে না, সো আমি একটু চেপে নিয়েছি। তো এটা দিয়ে এখন হচ্ছে ঢালা দিয়ে দেখি যাতে বেশি ইয়ে না হয়, ঠিক আছে? পানি না পড়ে। তো গাইস, এখন এগুলো হচ্ছে আপনার হালকা ক্লিন করলেই না, দেখুন একদম চকচকে হয়ে যাচ্ছে, বেশি কিছু করা লাগবে না। সো জাস্ট হালকা একটু
ব্রাশ দিয়ে পরিষ্কার করলেই তো পরে হচ্ছে এগুলো ক্লিন হয়ে যাবে। একই জায়গায় রাখবেন না, তাহলে হচ্ছে পরে বুঝতে সমস্যা হবে যে সেম জিনিস দেখবেন বারবার ওয়াশ করছে, ঠিক আছে? তো এগুলো একবার ক্লিন করে করে অন্য একটা বাটি বা অন্য কিছুর মধ্যে রেখে দেবেন। তো গাইস, আমাদের এগুলো ক্লিন করা অলমোস্ট ডান। তো এখন এগুলোকে আমরা হচ্ছে একটু বেছে নিয়ে আর একটু মতো ক্লিন করে নেবো। ওকে, সো লেটস গো। এটাকে এখন আমি ভালো মতো একটু ঘষে নেবো, যাতে এগুলোর পানিগুলো যেগুলো আছে ওগুলো যাতে চিপে যায়। দেখো পানি বের হচ্ছে এখানে, তো এগুলো যাতে না থাকে তো ওইটার জন্য ক্লিন করে নেবো, ঠিক আছে? তো গাইস, আমরা এখানে হচ্ছে এই চালনিটা নিয়ে নিয়েছি। সো আমরা এটার মধ্যে এখন এগুলো শুকাতে দিব। আমরা রোদে দিব না, কারণ হচ্ছে রোদে দিলে তো ওখানে যদি ধুলাবালি থাকে তো সেগুলো আবার এগুলোর মধ্যে ঢুকে যাবে। সো তাই ওটা অ্যাভয়েড করবো। আর এটাতে দিলে সুবিধা কি, এটা হচ্ছে যে উপরে নিচে ফাঁকা, তার মানে হচ্ছে এমন জায়গায় রাখবেন যাতে দুপাশ থেকে বাতাসটা পায় আর তাড়াতাড়ি উপর নিচ দুপাশেই শুকিয়ে যায়। বন্ধ জায়গা দিলে ওটা ভাবে শুকাবে না, ঠিক আছে? সেই জন্য আমি এটাতে দিয়েছি। তো গাইস, এখানে দেখুন মোটামুটি কিন্তু এটা ক্লিন হয়ে গেছে। সো এখানে কিছু র্যাগ পড়ে আছে, সো সেগুলো হচ্ছে আমরা এখন ঠিক করবো। ওকে, ততক্ষণে বাটনগুলো শুকিয়ে যায়। গাইস, আমার এগুলো পুরো শুকিয়ে গিয়েছে। সো চলো এখন আমরা হচ্ছে এগুলো আমাদের কিবোর্ডে লাগিয়ে দিই, ঠিক আছে? গাইস, আমি এটা করতে গিয়ে অনেকবার প্রবলেম ফেস করেছি, আমি দেন সাকসেসফুল হয়েছে। গাইস, অনেকে হয়তো এই প্রবলেমটা ফেস করে থাকেন যে এটা হচ্ছে বসাবো কিভাবে বা বসলেও এটা পারফেক্ট ভাবে বসছে না। সো সেটাই আপনি আপনাদের দেখাই। তো দেখেন, আমি আগে ফার্স্টে এটা বসিয়ে নিয়েছি, এভাবে বসবে তাই না, বাট খুলে গেল। সো আমরা এটা প্রবলেমটা কিভাবে সলভ করবো তো চলুন দেখি। ফার্স্টে আপনাকে খেয়াল রাখতে হবে এটা আসলে বসবে কোন পাশে। সো এটা যেহেতু এভাবে বসবে, এই জায়গাটায় বসবে। আমরা যদি আমাদের স্ক্রিনটা দেখি, আমাদের এই জায়গাটায় বসেছে। সো আমাদের যদি এখানে বসাতে হয় তো অবশ্যই এটা এই স্টাইলে থাকবে, তাই না? তো তার মানে হচ্ছে আমাদের যে এই যে পার্ট গুলো দেখছেন, তো এটা এইখানে বসবে আর এটা তাহলে এই সাইডে লাগবে। তো চলেন আমরা এটা আগে বসিয়ে নিই। সো গাইস, আমি এটা এভাবে বসিয়ে নিয়েছি, দেখুন কিভাবে বসালো। সো খুবই সাবধানে এটাকে ধরে এভাবে নেন, নিয়ে দেন ফার্স্টে হচ্ছে আপনার এই যে এই দুইটা মাথা দেখতেছেন, এই দুইটার পজিশন অনুযায়ী বসাতে হবে। আমি যদি দেখাই আবার পড়ে যেতে পারে, এটার কোনো ভরসা নেই আর কি। ওই যে দেখুন সাইজ মতো কিন্তু বসে গেছে, এত ভালো মতো দেখাতে পারছি না, দেখুন বসে গেছে কিন্তু। বাট এই দুইটা জায়গা পারফেক্ট ভাবে বসেনি, এটা আমাকে এখন চামচ দিয়ে গুটিয়ে বসিয়ে দিতে হবে। চামচ দিয়ে বা বট দিয়েও চাইলে পারেন। এই দেখুন, এই দেখুন বসে গেছে, ঠিক আছে? সেম ভাবে এই পাশটাও লুক, এখন দেখুন পাঁচ হচ্ছে। দ্যাটস ইট। গাইস, আমি সবসময় সাজেস্ট করবো আগে হচ্ছে অলওয়েজ এই পার্ট গুলো যেগুলোতে এরকম পিনের কাজ আছে এগুলো আগে শেষ করে নেবেন, নইলে প্রবলেম পড়বেন। কেমন প্রবলেম? যে আপনি করা স্টার্ট করেছেন ওই টাইমে এটা নষ্ট, মানে দেখবেন যে সাইডের গুলোর জন্য এটা বসাইতে পারতেছেন না। এই দেখুন বসে গেছে পারফেক্টলি, যেখানে বসিয়ে দিয়েছি। সো এই জন্য আগে করা ভালো। আর এখন সাইডে জিনিস থাকলে কিন্তু আপনি এটা পারফেক্ট ভাবে বসাতে পারবেন। ওকে, এবার এই বোটা বসাতে যাবো। সো বিসমিল্লাহ, দেখা যাক। এই খুলে গেছে গাইস, সেকেন্ড অ্যাটেম্পট। ওকে, লেটস ট্রাই। আগে একটা মাথা এখানে লাগানোর চেষ্টা করবেন, তাহলে পারফেক্ট ভাবে। এই আবার পড়ে গেছে। সো গাইস, আমাদের থার্ড অ্যাটেম্পট চলতেছে, ওটা আবার খুলে গেছে। এবার দেখা যাক আমরা সফল হতে পারি কিনা। ওকে, সো গাইস, আমি লাস্ট একটা বুদ্ধি পেয়েছি। আমি হচ্ছে এখানে এই দুই পাশে আগে লাগিয়ে নিয়েছি। এখন হচ্ছে এটাকে এটা যেদিক এদিকে এদিক ঘুরে হবে, মানে এটাকে আমি ঘুরিয়ে নিয়েছি, ঠিক আছে? যেখানে সব উল্টা দিকে, মানে উল্টা পাশে ঘুরে এখন হচ্ছে এভাবে করে বসিয়ে দেবো। এখন একটু ধৈর্য ধরা লাগবে। গাইস, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এটা মাথাটা এখানে অ্যাডজাস্ট করে দিয়েছি। এখন জাস্ট বসিয়ে দেখি এটা পারফেক্টলি সাপোর্ট করে কিনা, ঠিক আছে? গাইস, এখান থেকে হয়তো বোঝা যাচ্ছে না, বাট এটা পারফেক্টলি ওখানে বসে গেছে, ঠিক আছে? সো এই বুদ্ধিটা কাজে লাগাবেন, তাহলে পারফেক্ট ভাবে ঢুকবে, নাহলে এটা বসতে চাচ্ছিল না। তোমরা দেখতেই পাচ্ছ, দিস ইজ আওয়ার ফাইনাল লুক। এখন কিরকম, আগে কি ছিল আর এখন কি হয়েছে, ফুল চকচকে হয়ে গেছে। তো তোমরাও চাইলে এভাবে করে ক্লিন করে নিতে পারো। থ্যাংক ইউ গাইস। আমাদের লাস্ট কাজ হচ্ছে এটা চেক দেওয়া যে আমাদের পারফেক্ট ভাবে কিবোর্ডটা ওয়ার্ক করছে কিনা। সো এটা এখন চলে আমরা লাগাবো এবং তারপর দেখবো। সো আমি এখানে টাইপ করে দেখছি এবং এটা পারফেক্টলি ওয়ার্ক করছে, এবং বলতে গেলে আগের থেকে অনেক স্মুথ। আমার আগে ওয়ান বাটনটা এগুলো কাজ করতেছিল না, so now it's perfectly working. So thank you so much everyone for watching my video, and if you like my video, please do like, comment, share and subscribe my YouTube channel. Thank you.